প্রিন্স কেমন লাগছে তোমার? হেভি লাগছে, খুব মজা লাগছে। বাবা কতটা কতটা মজা লাগছে তোমার? ওরে বাবা, আচ্ছা তুমি রোজ আসবে এখানে? হ্যাঁ, রোজ খেলবে? ওখানটা ভালো। ও বাবা, প্রিন্স একা একা হেঁটে চলেছে, খুব মজা পেয়েছে। এই যে গ্রাউন্ড, এই যে কৌশিক রায় রাস্তা দিয়ে আসছে। এই যে কৌশিক রায় ডিম কিনেছে, বেচারা ডিম ধরে ধরে আসছে। ওরা যাওয়ার রাস্তা খুঁজে পেয়ে গেছে, এখন স্টেয়ার্স দিয়ে উঠছে। চলো চলো, হ্যান্ড আছে দেখো, কামড়ে না দেয়। চলো। হ্যাঁ, কি কেমন লাগলো তোমার? হেভি লাগলো। আর না, ওখানে চলো, ওখানে চলো, হয়ে গেছে। এদিকে এদিকে এদিকে, আর নেই কি? ওইদিকে আবার পিছিয়ে যাবো তো, বাবা চলে এসছে তো এখানে। এই গো, আবার ওই স্টেজ দিয়ে উঠবে। ওইখান দিয়ে উঠবে না, ওই দিকেরটা উঠবে। ওই যার পাশে একটা আছে, দৌড়ে দৌড়ে চলে যাচ্ছে। হ্যাঁ, খুব মজা পেয়ে গেছে। এটা কি মাশরুম হয়েছে? অনেক মাশরুম হয়েছে এখানে, ভালো না খারাপ জানি না আমি। ও, কি হলো? আমি আর যাবো না কিন্তু প্রিন্স, আমি আর যাবো না।